হ্যালো কিউটিস, আজকের ভিডিওটা হতে চলেছে প্রচণ্ডই একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের ভিডিওটা ছিল একটা জুয়েলারি হল ভিডিও। তো আমি অর্ডার করেছিলাম জিরাকি জুয়েলস থেকে কিছু জুয়েলারি। তো হ্যাঁ, সেটা তোমাদের সামনেই এখন আনপ্যাক করব। তো কেমন এসছে সেটা নিয়ে আমি খুবই বেশি টেনশনে ছিলাম। তো আর যাই হোক, এখন পার্সেলটা খোলা যাক তোমাদের সামনেই। তো দেখো, প্রথমে খুব সুন্দর একটা প্যাকেজিং করে পাঠিয়েছিল কিন্তু জিনিসটাকে। অ্যান্ড দুটো জিনিস অর্ডার করেছিলাম আমি, আর দুটোই কিন্তু সুন্দর করে বক্সের ভেতরে এরকম একটা হোয়াইট কালারের ব্যাগের ভেতরে ভরা ছিল। তো যাই হোক, প্রথমে অর্ডার করেছিলাম একটা মঙ্গলসূত্র। এই দেখো, আমার প্রচণ্ড পছন্দের একটা মঙ্গলসূত্র ছিল ওটা। আর ছিল একটা মঙ্গলসূত্র ব্রেসলেট। এই দুটো জিনিস নেওয়ার আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল, অ্যান্ড ফাইনালি পারচেস করে নিলাম। তো আমার তো খুব বেশি ভালো লেগেছে। তোমরাও চাইলে পারচেস করতে পারো জিরাকি জুয়েলার্স থেকে। বাই বাই।